সম্মানিত ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক, অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ভিউয়ার্স দেখুন যে এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন ২ ধরনের রজন রয়েছে, ঠিক আছে? রোজেন এটাকে বলা হয় আপনারা দেখতে পাচ্ছেন যে সোল্ডারিং রোজেন যেটা আমরা সোল্ডারের মধ্যে ব্যবহার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সোল্ডারের মধ্যে ব্যবহার করে থাকি সোল্ডারিং আয়রনটাকে আ পরিষ্কার রাখার জন্য। আর এই যে এটা দেখতে পাচ্ছেন মূলত এটা কেন সোল্ডারিং পেস্ট এটা কেন আমরা ব্যবহার করে থাকি কা সোল্ডারিং করার সময় সেটার সুবিধা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমার কাছে একটি আমি ওয়্যার নিয়েছি, ঠিক আছে? তো এই ওয়্যারটি আমি যদি আ সোল্ডারিং আয়রন দিয়ে রোজন রাং লাগাতে যাই তাহলে একটু সমস্যায় পড়তে হয়। তো আমি এই ২ টা মনে করেন যে একটু জয়েন করব, ঠিক আছে? তো এই ওয়্যারটাকে আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে কভারিং করা রয়েছে। এই যে বার্নিশ করা রয়েছে এটা। তো বার্নিশটাকে আপনারা একটু আ চেঁচে নিবেন যেটাকে যাতে ও ভিতরের তামাটা যেটা তামা রয়েছে সেই তামাটা যেন বের হয়, ঠিক আছে? এই যে তামাটা যেন বের হয় তারপরে এটা আপনারা একটু এখানে পেঁচিয়ে নিবেন। পেঁচিয়ে নেওয়ার পরে তো এখন দেখুন যে আমার অসুবিধাটা কি হচ্ছে, যদি আমি এখানে পেস্ট না লাগাই তাহলে আ পেঁয়াজ যদি না লাগাই তাহলে আমি রাং লাগাতে গেলে আমার এখানে অনেকটা ঝামেলা পড়ে যায়। দেখুন যে আমি তাড়াতাড়ি সোল্ডারিং আয়রনের মধ্যে এখানে রাং নিয়েছি, রাংটা আমি লাগাতে পারছি না। এই যে দেখুন পড়ে যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে রাংটা পড়ে যাচ্ছে। আমি বারবার লাগাতে গেলে রাংটা পড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন আ এই রজন দিয়েও কিন্তু কাজ করা যায় কিন্তু সহজে কাজ করা যায় না। তো এটা দিয়ে যদি আমি কাজ করে নিই হালকা দেখুন যে এখানে যে রজনটা রয়েছে সেই রজনটার মাধ্যমে আমি একটু ভালো করে পেস্ট করে আমি একটু রজেন লাগিয়ে নিই ভালোভাবে। এটার মধ্যে ভালোভাবে একটু রজেন লাগিয়ে নিচ্ছি। দেখুন সোল্ডারিং পেস্ট এখানে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো এখানে লাগানোর পরে যে রাং রয়েছে সেই রাংগুলো যদি কাজ করে নেই তাহলে সুন্দরভাবে লেগে যাবে। তো আপনারা চাইলে সেভাবে কাজ করতে পারেন। তো দেখুন যে আমি এখানে রাং লাগাচ্ছি এখন, ঠিক আছে? সুন্দর করে একটু ধরে রাখবো। এভাবে আপনারা চাইলে কাজ করে নিতে পারবেন। তারপরে যে রাঙের সিস্টেমটা রয়েছে, যে রাং রয়েছে, রাং আপনারা মার্কেট থেকে যেটা নিয়ে আসেন, সেটা যদি এভাবে একটু চাপ দিয়ে ধরে রাখেন, তো দেখুন যে এটা খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। এটাই আপনারা করে নিতে পারেন। তো এইভাবে আপনারা এই যেটা ব্যবহার করি আমি রোজন কেন এই পেস্টটা কেন ব্যবহার করি, আপনারা এখনো বুঝতে পেরেছেন আশা করি। তো আপনারা এভাবে কাজ করে নেবেন। তো এখন দেখুন যে কত সুন্দরভাবে এই রোজনটা লেগে গেছে, ঠিক আছে? তো দেখুন এই যে কত সুন্দরভাবে এটা রোজনটা লেগে গেছে এটার মধ্যে। তো আশা করি ভিউয়ার্স ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।